পিকা পিকা বেবি, তুমি ছাগলের সাথে মারামারি করবে এই ছাগলটার সাথে? হ্যাঁ হ্যাঁ মে পিকামণি, আয় আয় ছাগল আয়, তুই আমার পিকামণিকে মারবি না, দুষ্ট ছাগল। আয় পিকামণি, আয় আয় পিকামণি। তো ওখানে বসে থাকলে আর ওই যে তুক্করানি, দেখুন আপনারা, ওই যে তুক্করানি হাঁসের বাচ্চার পিছনে ঘুলোঘুলো করে। ও সারাটাক্ষণ হাঁসের বাচ্চার পিছনে ঘুলোঘুলো করে। গ্রামে এসে তুক্করানি যা মজা হয়েছে, বাসায় গিয়ে কি করবে আমি সেটাই ভাবছি। সারাটা দিন খেলে, সারাটা দিন খেলে খেলে একবারে ময়লা হয়েছে, ময়লা গরিব হয়ে গেছে একটু পুষ্টা, একবারে ময়লা। পিকা, এই পিকা, পিকু তোক্কলানি কইরে, ওই যে তোক্কলানি তোক্কলি পিকামনে। টুকু, তুই এমন হাঁসের পিছন পিছন ঘুরছিস কিসের জন্য রে? কিসের জন্য তুই হাঁসের পিছন পিছন ঘুরিস? তো সমস্যাটা কি আমি শুনতে চাই। সারাক্ষণ হাঁসের পিছে পিছে ঘুরিস তুই, তোক্কলানি, আর মাটির মধ্যে কাটাস, তুই মাটির মধ্যে কাটাস। ওঠ সারাক্ষণ। টুকু টুকু, এই হাঁসের বাচ্চা কি তুই খেতেই চাস? একটা খেতেই চাস তুই হাঁসের বাচ্চা?